কবি মহিদলাল মজুমদারের লেখা এক বিখ্যাত কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি কবিতা ব্যথার আরতি যত ব্যথা পাই তত গান গাই গাঁথি যে সুরের মালা ওগো সুন্দর নয়নে আমার নীল কাজলের জালা এই অবনীর বেদনা নিবিড় সবুজ অন্ধকারে পদ ফুলি বারে বারে কণ্ঠকে ফোটে রক্ত কুসুম বাসনা সুরভি ঢালা গাঁথি যে সুরের মালা যতদিন যায় আখিনা জুড়ায় অশ্রুর পাড়াবার পূর্ণ প্রাণের রাতে উথলিছে অনিবার ওই গগনের নিশীত নীরব নীলিমারে কুলে কুলে দি উঠে দুলে দুলে তারি পানে মৃন্ময় সংসার যত সে কাঁদাই তত বুকে বাঁধি তত তারে ভালোবাসি ধরণীর এই শ্যাম মুখখানি আধার অলক রাশি ভয়ের স্বপন এত দেখি তবু চাহি না তো নিশি ভোর ভাঙে না যে ঘুমো ঢোলে পড়ি জবে বিষ হাসি হাসে রূপসী সর্বনাশী জীবনের নেশা ভরে মৃত্যুর ম্লান রাতে মরম মুরজ মুরো ছিয়া বাজে নির্মম করা ঘাতে হারাই যাহারে তারে তরে হিয়া আরো করে হাই হাই স্মৃতিসুখ থলাই মরণের ডালা সাজাইয়া ধরি অমরণ পাতে। হাহা করে হাওয়া যায়, অমারাতি বাহিরে বিজনে হাসনু হেনাই জ্বলিছে জোনাকি পাতি সে মহাশূন্য ভরি উঠে মোর নিরাশার উল্লাসে কেঁদে উঠি কল হাসে আধার নয়নে চমকিয়া ওঠে মেরু দামিনীর ভীতি যত ব্যথা পাই তত গান গাই গাঁথি যে সুরের মালা ওগু সুন্দর নয়নে আমার নীল কাজলের জালা আঁখি অনিমিক মেটে না পিপাসা এ দেহ দহিতে চাই সুখ দুঃখ ভুলে যাই বুঝিয়াছি কেন কুলে কালি দেয় তোমা লাগি কুলোবালা গাঁথি যে সুরের মালা যত ব্যাথা পাই তত গান গাই গাঁথি যে সুরের মালা ওগো সুন্দর নয়নে আমার নীল কাজলের জ্বালা